আজ এই ভিডিওটিতে আপনারা জানবেন রিভার রাফটিং সম্পর্কে যাবতীয় তথ্য। শিলিগুড়ি থেকে একদিনের রিভার রাফটিং এর অভিজ্ঞতা নিয়ে আবার ফিরে আসতে পারবেন শিলিগুড়িতে, বা আপনারা গ্যাংটক বা কালিম্পং যাওয়ার পথে বা ফেরার পথেও এই রিভার রাফটিং এর অভিজ্ঞতা নিতে পারবেন। আমরা তারেভির থেকে ফেরার পথে এই রিভার রাফটিং এর অভিজ্ঞতা নিয়েছিলাম। শিলিগুড়ি থেকে মাত্র 2 ঘন্টা জার্নি করে পৌঁছে যান মেল্লিতে। হ্যাঁ, এই মেল্লিতেই রয়েছে রিভার রাফটিং এর সুব্যবস্থা। মেল্লিতে রাস্তার পাশে রয়েছে বুকিং কাউন্টার। কাউন্টারে গিয়ে প্রথমেই একটি প্যাকেজ বুক করুন। এখানে 2 ধরনের প্যাকেজ হয়। 1 শর্ট রাইড, ভাড়া ধার্য করা আছে 4000 টাকা, আর 2 লং রাইড, ভাড়া ধার্য করা আছে 5000 টাকা। আমরা নিয়েছিলাম শর্ট রাইড, আমাদের ভাড়া পড়েছিল 3000 টাকা। তাহলে বুঝতেই পারছেন, প্যাকেজ নেওয়ার আগে অবশ্যই দরদাম করে প্যাকেজ বুক করবেন। আর একটা বোটে সর্বাধিক 5 জন অবধি রাইড করা যায়। আমরা ওয়েস্ট বেঙ্গলের মেল্লিতে এসে, মানে তিস্তা বাজারের কাছে এসে রিভার রাফটিং করার জন্য যাচ্ছি। এর আগে কোনোদিনও রিভার রাফটিং করিনি, তার অভিজ্ঞতাটা নেওয়ার জন্য যাচ্ছি। দেখি কেমন লাগে, শেয়ার করব আপনাদের সাথে। প্যাকেজ বুক হয়ে গেলে আপনাদের ওদের নির্দিষ্ট গাড়িতে করেই নিয়ে যাবে রিভার রাফটিং এর স্টার্টিং পয়েন্টে। চলে এসেছি একেবারে রাফটিং যেখান থেকে শুরু হবে সেখানেই চলে এসেছি। গাড়ি করে নিয়ে আমাদেরকে নিয়ে আসলো। তো এখন লাইফ জ্যাকেটগুলো পরে নিব, পরে নিয়ে রাফটিং এর মজা নেব। আমি ভীষণভাবে এক্সাইটেড, এবার ভয়ও লাগছে, ভালোই স্রোত আছে। জুতো, ব্যাগ, অতিরিক্ত জামা কাপড় গাড়িতে রেখেই উঠতে হবে বোটে। রাইড করার সময় পরিহিত জামা কাপড় ভিজবেই, এটা মাথায় রাখবেন। রাইড স্টার্ট করার আগেই গাইড আপনাদের জানিয়ে দিবে সমস্ত নিয়মকানুন। অবশ্যই লাইফ জ্যাকেট পরে উঠতে হবে বোটে। মোবাইল, ক্যামেরা ইত্যাদি জাতীয় জিনিস ক্যারি করতে পারবেন, তবে নিজের দায়িত্বে। আপনারা চাইলে ক্যামেরাম্যানও ভাড়া নিতে পারবেন। চার্জ ধার্য করা আছে 2000 টাকা, তবে আমরা 1200 টাকায় রফা করেছিলাম। তাহলে বুঝতেই পারছেন, এখানেও দরদাম করে ভাড়া করবেন। রিভার রাফটিং করছি, সেই ভিজে গেছি একেবারে পুরো। বাইকে যাবো জানি না। রিভার রাফটিং সেই মজা, আপনারা করবেন কিন্তু ভয় পাবেন না, আমরা তো আছি। শুরু হয়ে গেল আমাদের রিভার রাফটিং এর রাইড। আমাদের সাথে সাথে আপনারাও উপভোগ করুন রিভার রাফটিং। আমরা একদম মেল্লি ব্রিজের নিচ দিয়ে রাফটিং করছি। এখানে এটা সুইমিং পয়েন্ট। इच्छा करो जल हम लोग ऊपर वेलकम कर रहा है, भूल गया वेलकम कर रहा है। ओके ओके, थैंक यू थैंक यू थैंक यू। আমার মোবাইল তো গেলই, কার্ড যেটা আপনার প্রয়োজন। You want to swim? Sir, you want to swim? हां, स्विमिंग में जाना है? नहीं जाना। ए चिकू मजा बातुस। আরে একটু বলে ঢেউর দিকে নিয়ে যেতে। রয়েছে সুইমিং পয়েন্টও। আপনারা চাইলে তিস্তা নদীর স্বচ্ছ জলে স্নানও করে নিতে পারবেন।
আচ্ছা আমরা এবার সালামোনা যাবো কি করে? সব তো ভিজে ভিজে 3000 কত টাকা গোচ্ছা দিলাম, সঙ্গে ভিজলাম। মানুষ কিন্তু মজা হলো, এই যে ভিজলাম। আমরা তো বেশি ভিজছি আমি রে, আমি চ্যাপ চ্যাপ। आपको चाहिए तो दे देगा जरा ही कॉम्प्लीमेंट মানে ব্যাক করে না जब बोलेगा तभी। প্রায় 20 মিনিট রিভার রাফটিং করিয়ে নামিয়ে দেবে এন্ডিং পয়েন্টে। আমাদের রিভার রাফটিং শেষ হয়ে গেল। আমরা শর্টটা করেছিলাম কারণ লংটা করিনি, আমাদের হাতে টাইম কম। আমরা আরো অনেক জায়গা ভিজিট করব। এর পরের বার নেক্সট আসলে অবশ্যই লংটা করব কারণ আমার দারুণ মজা লাগলো। অতটাও মজা পেলাম না শর্টটা করে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো প্রত্যেকেরই অন্তত একবার রিভার রাফটিং এর অভিজ্ঞতা নেওয়া উচিত। রিভার রাফটিং করে আমরা রওনা দিলাম আমাদের পরের গন্তব্য মহলদিরামের উদ্দেশ্যে। সেই ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। মহলদিরামের ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটি অন করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।